আমার যে সমস্ত বন্ধুদের বা ভাইদের নাক ডাকার বদভ্যাস আছে, তারা ঘুমানোর সময় একটা কৌশল করে ঘুমাবেন। কৌশলটা কি শুনবেন? যখন ঘুমাবেন তখন বাম কাত অথবা ডান কাত, সম্পূর্ণ বাম কাত অথবা সম্পূর্ণ ডান কাত হয়ে ঘুমাবেন। তাহলে দেখবেন আপনার নাক ডাকা আর থাকবে না। যত সময় আপনি এই কাত হয়ে ডান অথবা বাম কাত হয়ে শুবেন, ততক্ষণে আপনি কখনোই নাক ডাকবেন না। আপনি আমার কথা বিশ্বাস না করলে একটু ট্রাই করে দেখুন। ধন্যবাদ।